আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওয়েলকাম মাই চ্যানেল রোজিনাজ কিচেনে। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কাঁচা মুগ ডাল। এটা আসলে সবাই খুব পছন্দ করেন, মুগ ডাল। চলুন তাহলে আমার রেসিপিটা করতে যা যা লাগছে দেখে আসি। আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়েছি, 1 চা চামচ চিনি নিয়েছি, একটা কাঁচা মরিচ নিয়েছি, একটা শুকনো মরিচ নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, 1/2 চা চামচ ঘি নিয়েছি, 1 চা চামচ লবণ নিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়া, এখানে আস্ত জিরে নিয়েছি সামান্য পরিমাণে। আমি চুলাতে একটা কড়াই নেব, কড়াইটা একটু হিট করে নেব। আমি এখন কাঁচা মুগ ডালগুলো দিয়ে দিব। এখন এটাকে একটু নেড়ে দেব, কারণ এটা ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা খেয়াল করবেন যেন পুড়ে না যায়। এটাকে আমি ভেজে উঠিয়ে রাখবো। এখন আমি একটা প্যানে পানি নিয়েছি, পানিটা একটু গরম করে নিয়েছি, আর ভেজে রাখা ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করার জন্য দিয়ে দেব। আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে। আমি এখন একটা চা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দেব। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়নি, আরও কিছুটা সময় লাগবে। আমি অফলাইনে হাই হিটে রেখেছিলাম চুলাটা, দেখুন কতটা পারফেক্ট হয়েছে ডাল সিদ্ধটা। এখন এটাকে আমি তুলে রাখবো। এখন ফোড়নের জন্য আমি একটা ফ্রাই প্যানে একটা শুকনো মরিচ, একটা কাঁচা মরিচ, তেজপাতা আর আস্ত জিরাটা নিয়েছি, একটু ভেজে নিয়েছি হালকা, দেখতে পাচ্ছেন। এখন আমি সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দেব। আমি সিদ্ধ করার সময় লবণ হলুদ ডালে দিইনি, সেজন্য এখন আমি লবণ হলুদ আর চিনিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। সামান্য ঘি দিয়ে দিব এখন আমি। এটা রান্নার শেষ পর্যায়ে দিলে এর ফ্লেভারটা দারুণ আসে। আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখতে পাচ্ছেন ডালটা কত লোভনীয় হয়েছে দেখতে। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় রান্না করেন, অবশ্যই সবাই খুব প্রশংসা করবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার বন্ধুদের সাথে, পরিবার সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।